আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথার নিয়মিত পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার হিজলগাড়ি গ্রামে। দর্শক, আমি এখন একটি মাঠে দাঁড়িয়ে আছি। এখানে আমরা চাষি ভাইদেরকে সাথে নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তির ইয়ানমার কম্বাইন হারভেস্টার নিয়ে বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখেছি। কম্বাইন হারভেস্টার এটি হচ্ছে একই সাথে ধান কাটা, মাড়াই এবং বস্তাবন্দি করা যায়। আমরা যখন লেবার দিয়ে ধান কাটি তখন কিন্তু ধান কাটতে গিয়ে অনেক ক্ষতি হয় আমাদের। সেটি হচ্ছে যখন হাতে কাটা হয় ধান পড়ে যায় কিছু, আবার নিচে কিছু ধানের শীষ পড়ে থাকে, এতে অনেকটা ক্ষতি হচ্ছে। এইটা একদিক থেকে সাশ্রয়ী, মেশিন ব্যবহারের ফলে সরাসরি ধানটা মেশিনে চলে যাচ্ছে এবং এটা বস্তাবন্দি হয়ে যাচ্ছে। এখানে একদিক থেকে যেমন লেবার খরচ কমে যাচ্ছে, পরিশ্রম কমে আসতেছে, পাশাপাশি আপনি যে উৎপাদিত চাষকৃত যে ধান সেটিও কিন্তু আপনার নষ্ট হয়ে যাচ্ছে না। তো এই মেশিনটার বিভিন্ন কার্যক্রম এর আগে আমরা আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু এর সফলতাটা কি, চাষিরা কতটুকু প্রফিটেবল হচ্ছে, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি আজকে এই মাঠে কথা বলতেছি। আমরা যেখানে এসেছি এটা হচ্ছে ACI মোটরসের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। মাঠে আলাদা আলাদাভাবে এই প্রোগ্রামটি করা হবে। একপাশে হচ্ছে লেবারেরা কাটবে ধান, হাতে কেটে কতটুকু সময় লাগতেছে, কতটুকু লেবার যাচ্ছে এবং কী পরিমাণ খরচ যাবে সেই হিসাবটা করা হবে। পাশাপাশি একই পরিমাণ জায়গা মেশিনে কাটা হবে, সেখানে কতটুকু তেল যাচ্ছে, কতটুকু লেবার খরচ হবে এবং কত কম সময়ে এই মেশিনের মাধ্যমে ধান কাটা সম্ভব, এই বিষয়গুলো আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো অলরেডি আমাদের সামনে কৃষকরা ধান কাটার জন্য প্রস্তুত হয়েছে, এখন তারা কাটবে হাতে। আমরা হাতে কাটা দেখব, পরবর্তীতে এখানে 20 শতক জায়গা আবার মেশিনে কাটা হবে। এই ধরনের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুবিধা কী, চাষিরা কতটা সুবিধা পাচ্ছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এখানে কতটা সাপোর্ট দিচ্ছে, ACI মোটরস লিমিটেড যে বাজারে এই ধরনের আধুনিক যন্ত্রপাতি নিয়ে এসেছেন তারা কিভাবে চাষিদের পাশে রয়েছে, এই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের বলছি যে আজকে ইয়ানমার কম্বাইন হারভেস্টার দিয়ে ধান হারভেস্ট করার পরে এর কি অবস্থা এসে দাঁড়াবে সেটি আপনাদের জানাবো। এই এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা এই কম্বাইন হারভেস্টার মাঠে নিয়ে এসেছেন এবং চাষি ভাইদের পাশে থেকে তাদের সাপোর্ট দিচ্ছেন। আমরা তাকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। অলরেডি মেশিন দিয়ে ধান কাটা শেষ হয়ে গেছে এবং ধানের ওজন করা হয়ে গেছে, এখনও হাতে ধান কাটতেছে লেবাররা। আমরা সেটার আপডেটটা একটু পরে আপনাদের দিব। তো আমি ভাইয়ের কাছ থেকে শুরুতে জানার চেষ্টা করবো তিনি কেন এই ধরনের কাজে উদ্যোগ নেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। আমরা আপনাদের এলাকায় এসেছি এবং এখানে এসে যেটি দেখতে পারলাম, আপনি একটি ইয়ানমার কম্বাইন হারভেস্টার মাঠে নিয়ে এসেছেন এবং চাষি ভাইদের পাশে থেকে ধান কাটাই, মাড়াই, বস্তাবন্দি করে দিচ্ছেন। শুরুতে জানতে চাই এই ধরনের কাজে উদ্যোগ নেওয়া কেন? আমি যেহেতু একজন কৃষি ফ্যামিলির ছেলে, লেখাপড়া শেষ করে আপনার জবও করতাম এক সময়, তো জব আসলে সেভাবে এস্টাবলিশ করতে পারিনি। তারপরে আপনার চলে আসলাম এই সেক্টরে। আমার এটা ছাড়াও কৃষির সাথে অন্য সাইডে আমি সম্পৃক্ত আছি। বর্তমান প্রেক্ষাপটে জলবায়ুর পরিবর্তনের কারণে আপনার আবহাওয়ার যে খারাপ দিকগুলো আছে সেই কারণে আপনার দেখা যাচ্ছে যে বিশেষ করে ধান কাটা মাড়াইয়ের সময় আমাদের কৃষকরা আসলে অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়। তো সেখান থেকেই মূলত আমার চিন্তাধারাটা শুরু যে বিকল্প হিসেবে আসলে কি করা যায়। তো একসময় আমি অনলাইনে ইউটিউবে দেখছিলাম যে এই ধরনের মেশিন পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে মেশিন দেখার পরে, বাস্তবেও দেখছি, দেখার পরে আমি এখান থেকে আর কি উদ্বুদ্ধ হই মেশিনটা নেওয়ার জন্য। বর্তমানে আপনার কয়টা মেশিন আছে? বর্তমানে আমার 2টা মেশিন আছে। তো এই যে এই ধরনের আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুবিধাটা কি, মাঠ পর্যায়ে চাষিরা কি সুবিধা পাচ্ছে, কি পরিমাণ খরচ কমে আসতেছে, আমাদের যদি এই বিষয়ে কিছু বলেন। প্রথমেই যে সুবিধা, আপনার অল্প সময়ে সকল কাজ গুছিয়ে যাচ্ছে। খুব কম সময়ের মধ্যে আমি সব কাজ গুছিয়ে নিতে পারছি। মেশিন দিয়ে 1 ঘন্টার মধ্যে আমি 100% অর্থাৎ আপনার একে করে কাজ আমি শেষ করে ফেলতেছি। আর যদি এটা আমি লেবার দিয়ে করতে যাই তো এখানে আপনার 10 থেকে 12টা আপনার শ্রমিক লাগবে। তারপরে এই ধানগুলো নেওয়ার জন্য একটা সময়ের দরকার আছে। মোটামুটি আমার একে করে ধান গোছাইতে কাটা থেকে আমার মাড়াই পর্যন্ত বা একদম ঘরে তোলা পর্যন্ত আপনার টোটাল দেখা যাচ্ছে 1 সপ্তাহ পর্যন্ত সময় চলে যায়। তো সেইখানে যে ব্যয় ছিল আর বর্তমানে আমাদের আধুনিক প্রযুক্তি দিয়ে আমরা কম্বাইন হারভেস্টারের মাধ্যমে যে কাজগুলো করছি, ওখান থেকে এখানে খরচের যদি আমি তুলনা করি তাহলে অনেকাংশে কম। ইয়ানমার কম্বাইন হারভেস্টার আমাদের 1 ঘন্টায় যে তেল খরচ হয় সেটা হলো আপনার 8 থেকে 9 লিটার বা কোনো কোনো সময় 10 লিটার পর্যন্ত লাগে। 1 ঘন্টায় আপনার জমি কাটতে পারি 1 একরের মতো। তো সেখানে 1 একরে আমার 8 থেকে 9টা তেল যাচ্ছে। সারাদিনে যদি বলি তাহলে সারাদিনে দেখা যাচ্ছে যে আপনার 8 থেকে 10 একর পর্যন্ত কাটা সম্ভব। 8 থেকে 10 একর কাটলে সেখানে সারাদিনে আমার ড্রাইভারের যে খরচ আছে সেখানে আপনার একরে 400 করে দেওয়া লাগে, আর হেল্পার ওর 500 হলে এনাফ।
আয় দেখা যাচ্ছে আপনার যদি সারাদিনে 10 একর কাজ করি তো সেখানে আপনার 80 থেকে 90 লিটার তেল লাগে, 6,000 টাকার মতো তেল খরচ হয় আর কি। অর্থাৎ আপনার 7,000-এর মতো আমার খরচ হচ্ছে। আর এখান থেকে যেটা আর্ন হচ্ছে সেটা হলো আপনার যদি 5,000 টাকা একর নিই তো আপনার 50,000 টাকা 10 একরে। কি পরিমাণ খরচ কমে যাচ্ছে এটাতে? একরে দেখা যাচ্ছে যে আপনার 10 থেকে 12,000 টাকা খরচ হয়ে যায় আপনার সনাতন পদ্ধতিতে মাড়াই করা হয়। আর মেশিনে আসলে দেখা যাচ্ছে আপনার 5 থেকে 5,500 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে 50%-এরও নিচে। চাকরি ছেড়ে দিয়ে তো বেকারই ছিলাম। কম্বাইন হারভেস্টার নিয়ে ব্যবসা শুরু করার পর থেকে আমি অনেকটাই স্বাবলম্বী। কৃষকরা তো অবশ্যই উপকৃত হচ্ছে, কারণ তাদের আর্থিকভাবে তারা সাশ্রয়ী, সময়ের দিক থেকে সাশ্রয়ী, আবহাওয়ার যে খারাপ দিকগুলো আছে সেইখান থেকে তারা মুক্ত থাকতে পারতেছে। এটা কিনছিলেন কিভাবে? প্রাথমিক অবস্থায় আমি যেভাবে কিনছিলাম এটা হলো আপনার নগদ মূল্যেই কিনছিলাম। পরবর্তীতে আমি সরকারি উন্নয়ন যে সহযোগিতা আছে সেই সহযোগিতার অনুকূলে আমি পরবর্তীতে নতুন মেশিন নিচ্ছি। এই যে বড় বড় আধুনিক যন্ত্রপাতি মাঠে আসছে, এগুলো তো বিভিন্ন ধরনের টেকনিক্যাল সমস্যা হয়ে থাকে। সেই বিষয়ে কি আপনি কতটা অবগত আছেন বা যে প্রতিষ্ঠান থেকে নিয়েছেন তারা কতটা আপনাকে সাপোর্ট দিচ্ছে? হ্যাঁ, আমাদের ইয়ানমার কম্বাইন হারভেস্টারে যেটা আছে সেটা হলো আমাদের অত্যাধুনিক একটা ডিভাইস আমাদের মেশিনে লাগানো আছে, যেটা নাম হলো আপনার ACI স্মার্ট অ্যাসিস্ট্যান্ট রিমোট সিস্টেম। কারণ এটা আপনার মেশিন কখন স্টার্ট হলো কখন বন্ধ হলো এটা আমি টাইমটা জানতে পারি, যে আমার মেশিনটা এখন স্টার্ট হচ্ছে বা এখন বন্ধ হচ্ছে এটা জানতে পারি। তারপরে যেটা আপনার যদি কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম হয় তো আমাদের এই ডিভাইসে আপনার নোটিফিকেশন পেয়ে যায় আর কি। এটা আমাদের মোবাইলের সাথে অ্যাপসের মাধ্যমে কানেক্ট করা আছে। তারপরে মাঠে গিয়ে যদি আপনার কৃষকের সাথে যদি কোনো জমি নিয়ে কম্প্রোমাইজে আমরা না আসতে পারি, জমি দেখা যাচ্ছে যে কৃষকের জানা নাও থাকতে পারে কিন্তু মেশিনে সেটা আমাদের চলে আসে যে এই জমিটা আসলে কতটুকু। তো এটার সিস্টেমটা হলো আপনার কাটার পরে আপনার জমিটা মাপ দেওয়া যায় সঠিকভাবে। তো মাপ দিলে আমরা বুঝতে পারি যে আপনার নিট জমিটা কতটুকু, তখন তার আসলে কৃষকের সাথে কোনো ঝামেলা থাকে না। এই আমাদের দেশে এই ধরনের আধুনিক যন্ত্রপাতি আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতটা ভূমিকা রাখবে বা গুরুত্ব রাখতেছে যদি বাস্তব অভিজ্ঞতা হয়? বিশেষ করে বাংলাদেশের যে আবহাওয়া চিন্তা করতে গেলে আসলে সনাতন পদ্ধতিতে যদি আমরা চাষ করতে যাই তো আসলে সেখান থেকে সুষ্ঠুভাবে ফসল ঘরে তোলা খুবই কষ্টকর। তো আধুনিক যন্ত্রপাতি দিয়ে যদি আমরা এই কাজগুলো করি তাহলে প্রতিকূল আবহাওয়ার যে সমস্যাগুলো আছে এইগুলো থেকে অনেকাংশে আমরা বেরিয়ে আসতে পারি। অর্থনৈতিক সাশ্রয় হচ্ছে, সব মিলিয়ে আসলে আমাদের কৃষিতে আধুনিক যন্ত্রের খুবই গুরুত্ব আছে। ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছেন এই ধরনের আধুনিক যন্ত্রপাতি নিয়ে? হ্যাঁ, আমার চিন্তা আছে যে আসলে আমার যে সেচের প্রজেক্টটা আছে এই প্রজেক্টে আমি বর্তমানে সেচ দিচ্ছি। এখানে কম্বাইন হারভেস্টার দিয়ে ধান কাটা হচ্ছে, কিন্তু আসলে সেচ আর মাড়াই এর ভিতরে কিন্তু আরো অনেক কাজ আছে যেগুলো আসলে যান্ত্রিকীকরণের আওতায় নিয়ে আসা সম্ভব। তো আমার নিজের যে সেচের প্রজেক্ট আছে এখানে অনেক জমি চাষ হয়, প্রায় 46% বিঘায় আমরা এটাকে আপনার প্রায় 100 বিঘার মতো চাষ হয় আমার আন্ডারে। তো আমি চাচ্ছি আমার এই প্রজেক্টে আপনার সেচ তো দিচ্ছি, সেখানে আপনার যন্ত্রের মাধ্যমে চাষ হবে, তারপরে সেখানে আপনার ধান লাগানোর যে মেশিনটা এখানেও আমি যন্ত্রের আওতায় নিয়ে আসবো। আর সেচ তো দিচ্ছি, তার চাষও দিচ্ছি যন্ত্র দিয়ে, আবার যদি আমি ধান লাগানোর কাজটা যন্ত্রের আওতায় নিয়ে আসতে পারি আর কম্বাইন হারভেস্টার যে কাটা হচ্ছেই, তো সবই আমার প্রজেক্টের যে চিন্তা আছে যে আমার প্রজেক্টটা পুরো যন্ত্রের মধ্যে বা মাধ্যমেই চাষ নিয়ন্ত্রণ করবো আর কি। দর্শক, ধান কাটা ও মাড়াই শেষ। কৃষক সাব্বির আহমেদ জানালেন প্রচলিত উপায়ে ধান কাটার থেকে কম্বাইন হারভেস্টার মেশিনে ধান কাটার সুবিধা। তিনি বলেন প্রচলিত উপায়ে 1 বিঘা জমির ধান কাটা, মাড়াই ও বস্তাবন্দি করতে প্রায় 8 জন শ্রমিক লাগে। বর্তমান শ্রম মূল্য 500 টাকা হিসাবে খরচ হয় প্রায় 4,000 টাকার মতো। সেখানে কম্বাইন হারভেস্টার মেশিনে 1,800 থেকে 2,000 টাকায় একই কাজ সুন্দরভাবে করা যাচ্ছে। আবার হাতে কাটলে ধান কাটা থেকে মাড়াই পর্যন্ত কিছু ধান পড়ে যায়, সেখানে মেশিনে ধান কাটলে সিস্টেম লসের এই পরিমাণটা কমে আসে। এখানে 20% জমিতে শ্রমিক দিয়ে ধান কাটা ও মাড়াই করার পর ধান পাওয়া গেছে 470 থেকে 75 কেজি। একই সাথে কম্বাইন হারভেস্টার মেশিনে সমপরিমাণ জমিতে ধান পাওয়া গেছে 495 থেকে 500 কেজি। একই সাথে মেশিনে ধান কাটছি, মেশিনের ধান বাড়ি চলে গেছে আর আমরা এখন খেতে আছি। আমাদের শ্রম বেশি হচ্ছে, 8 জনা কাটছি 12 কাটা ভুঁই, 1.5 ঘন্টার বেশি ধরে কাটছি ধানটা। এই মেশিন না আসলে ভাই ধান তো মাঠে পচতো, এবছরের যে আবহাওয়া, মেশিন আসার কারণে ধান মাটিতে অনেক উঠে চলে গেছে। বর্তমান এই যে আধুনিক যে প্রযুক্তি, এই প্রযুক্তির একটা অন্যতম উপকরণ এই যে কম্বাইন হারভেস্টার।
এই কম্বাইন হারভেস্টারের কারণে এখন ধান মাড়াই করতে আমাদের সময় অনেক কম লাগছে, পাশাপাশি খরচটাও অনেক কম হচ্ছে। আমাদের ধান পরিষ্কার হচ্ছে, ধানের ভিতরে কোনো চিটা বা অন্য কোনো আবর্জনা থাকছে না। যেখানে 1 বিঘা জমিতে লেবার দিয়ে কাজ করতে যেখানে 5 থেকে 6 ঘন্টা লাগতো, বর্তমানে কম্বাইন হারভেস্টার সেখানে 15 থেকে 20 মিনিটের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা বর্তমান আধুনিক প্রযুক্তির একটা ভালো দিক, এবং এই প্রযুক্তির ছোঁয়ায় বর্তমানে আমাদের এলাকার কৃষকদের আরও অনেক উন্নতি হবে, এবং পাশাপাশি কৃষির একটা ব্যাপক একটা বিপ্লব সাধিত হবে বলে আমরা মনে করি। দর্শক, এর আগে আমরা দেখেছি কৃষকরা মাঠ থেকে ধান সংগ্রহে শুধু শ্রমিকের উপর নির্ভরশীল ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আমাদের দেশের কৃষকরাও স্মার্ট হয়েছে। আমাদের দেশের কৃষি এখন শুধুমাত্র মানুষ ও পশু শক্তি সনাতন খামার যন্ত্রাংশের উপর নির্ভরশীল নয়। এখন শ্রমিকের পাশাপাশি কৃষিতে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার ব্যাপক হারে দেখা যাচ্ছে। কৃষি যত আধুনিক হচ্ছে, কৃষিতে যন্ত্র ব্যবহার ততই বাড়ছে। এতে সময় ও অর্থ সাশ্রয় হচ্ছে কৃষকদের। দর্শক, কৃষির এই বিপ্লবে কৃষি অধিদপ্তরের ভূমিকা এবং কৃষকরা কতটা উপকারভোগী হচ্ছে এই বিষয়ে আমরা কথা বলেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার কৃষি কর্মকর্তা তালহা জুবাইর স্যারের সঙ্গে। আধুনিক কৃষি মানে কিন্তু হচ্ছে যন্ত্রের কৃষি। তো আমরা কৃষিতে যন্ত্রের ব্যবহার যত বাড়াবো, আমাদের কৃষির আধুনিকীকরণ তত সমৃদ্ধ হবে। আজকে এই যে মাঠে কম্বাইন্ড হারভেস্টার দিয়ে হচ্ছে ধান কাটা হচ্ছে, মূলত এখানে দেখা হচ্ছে যে শ্রমিক দিয়ে হাতে কেটে কত সময় হচ্ছে ধান কেটে মাড়াই করে একদম রেডি করা যায়, আর মেশিনে কতটুকু সময় পারে। আমরা জানি কম্বাইন হারভেস্টার এমন একটা আধুনিক মেশিন, যে মেশিনের সাহায্যে কৃষক মাঠেই ধান কেটে ঝাড়াই মাড়াই করে বস্তাবন্দি করতে পারে। তার মানে খুব অল্প সময়ে হচ্ছে কৃষক তার ধানটা বস্তায় বন্দি করে বাসায় নিয়ে যেতে পারে। তো আমরা আজকে এখানে লক্ষ্য করলাম যে হচ্ছে 20 শতক জায়গাতে মেশিন দিয়ে ধান কাটা হলো এবং 20 শতক জায়গাতে শ্রমিক দিয়ে ধান কাটা হলো। আমরা দেখেছি যে 20 শতক জায়গায় ধান কাটতে এই 18 থেকে 20 মিনিটের মধ্যে 20 শতক জায়গার ধান কাটা সম্পন্ন হয়েছে, আর যেখানে শ্রমিক দিয়ে ধান কাটা হলো সেই ধান কেটে মাড়াই করতে সব সময় লেগেছে প্রায় 3.5 ঘন্টা। আমরা যেটা লক্ষ্য করলাম যে মেশিনের কর্মদক্ষতা, কার্যক্ষমতা আমাদের মানুষদের যেটা আমরা করি তার থেকে অনেক গুণ হচ্ছে বেশি, এবং খরচের হিসাব যদি আমরা করি সেটা হচ্ছে অর্ধেকেরও কম টাকা লাগে হচ্ছে আমরা মেশিনে এই কাজগুলো করতে। বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ের কৃষি যান্ত্রিকরণ যে প্রকল্প আছে কৃষি সম্প্রসারণ দপ্তরের মাধ্যমে কৃষকদেরকে ভর্তুকি মূল্যে হচ্ছে এই বড় কম্বাইন্ড হারভেস্টার মেশিনটা হচ্ছে দিচ্ছে। উপকূলীয় এবং হাওড় অঞ্চলের জন্য 70% ভর্তুকিতে, এবং হচ্ছে আমাদের সাধারণ সমতল ভূমির জন্য হচ্ছে 50% ভর্তুকিতে। মানে মেশিনের যে দাম তার অর্ধেক দাম কৃষক, কৃষি উদ্যোক্তা বা কৃষক সংগঠন দিলেই তাকে একটা ব্র্যান্ড নিউ মেশিন হচ্ছে দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে যেহেতু কৃষক কাজ করবে, কৃষকের হচ্ছে আসলে এই মেশিন সম্পর্কে খুব বেশি ভালো ধারণা নাও থাকতে পারে। এই মেশিন ঠিকঠাক করার বিষয়গুলো আমাদের যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান আছে যারা মেশিন সাপ্লাই দিচ্ছে, আমরা আশা করি বিক্রয়োত্তর সেবা যেটা, সেই সেবাটা আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা ভালোভাবে পাবো।